এক একটা স্পিকার 17 থেকে 18 হাজার টাকা এক একটা স্পিকারের দাম। 8 থেকে 12 লক্ষ টাকা সাউন্ডে ব্যয় করেছে, তবুও সাউন্ড কেন গুড়গুড় করছে কথা বোঝা যাচ্ছে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা রয়েছে হচ্ছে পাড়া কেন্দ্র জামে মসজিদ সাভারের অন্তর্ভুক্ত। আচ্ছা, আপনারা তো আমাদেরকে ডাকলেন, আপনাদের কি প্রবলেম হচ্ছিল মসজিদে সাউন্ডের? আমাদের সাউন্ড সিস্টেমটা ক্লিয়ার ছিল না, মাঝে মাঝে সমস্যার সৃষ্টি হইতো। প্রিয় দর্শক, আমরা দেখাবো কি হয়েছিল। দেখেন কেন ওনাদের সাউন্ডে বোঝা যাচ্ছিল না। আপনারা আপনাদের সাউন্ডে কেমন খরচ করেছেন একটু ধারণা দেন তো আমাকে। মিনিমাম 8 থেকে 12 লক্ষ টাকা। ক্লিয়ার হচ্ছে না, আমরা দেখাই। দেখেন ওনাদের যে স্পিকার গুলো ব্যবহার করেছে, আপনাকে একটু দেখাই। জেবিএল দুইটা স্পিকারের দাম কত জানেন? 27 থেকে 28 হাজার টাকা দুইটা স্পিকারের দাম। এখন হচ্ছে 35 থেকে 36 হাজার টাকা দুইটা স্পিকারের দাম। আপনি চিন্তা করেন, এত দামি স্পিকার ব্যবহার করেছে, তবুও কথা বোঝা যাচ্ছে না। বোঝা যাচ্ছে না আর কি, কথা বোঝা যাচ্ছিল না। ক্লিয়ার আচ্ছা, না আর কি। আমরা যে এখন আপনার সাউন্ড মিলালাম, তখন এখন কেমন লাগছে আপনার কাছে? আলহামদুলিল্লাহ অনেকটা ভালো। অনেক ভালো লাগছে। ভালো। আচ্ছা, আপনার কাছে এখন যে আমরা সাউন্ড মিলালাম কেমন লাগলো? ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ আগের থেকে অনেকটা ভালো। আলহামদুলিল্লাহ। আমরা দেখাবো যে এত দামি জিনিস কেনার পরেও কেন ব্যবহার করতে পারিনি, সেটার রিজনটা দেখাবো। এই হচ্ছে কন্ট্রোল বোর্ড, এই হচ্ছে ওনাদের ক্রাউনের সব ধরনের হেড গুলো, দুইটা হেড রয়েছে। এই যে লেক্সিকনের কন্ট্রোলার রয়েছে, তারপরে এখানে মিক্সার রয়েছে। দেখেন দেখেন ইপিএম এর মিক্সার, সবচেয়ে দামি মিক্সার। দেখেন এত দামি জিনিস কেনার পরেও ওনারা ব্যবহার করে সাউন্ডটা মজা পায়নি। কারণটা দেখায়। ইমাম সাহেবের অভিযোগ হচ্ছে ইমাম সাহেবের কোনো স্পিকার নাই। এই দেখেন ইমাম সাহেবের কানের কাছে কোনো স্পিকারই নেই। ইমাম সাহেবের এখানে কোনো স্পিকার নাই। স্পিকার আছে কোথায়? এই যে দূরে আছে, এই জায়গায় কোনো স্পিকার নেই। এতগুলো মুসল্লি এখানে বসবে, এখানে কোনো স্পিকার নেই। কোথায় আছে? দূরে থেকে আছে। এই জন্যই বলছি, অথচ স্পিকারটা হওয়া দরকার ছিল কোথায়? দেখেন কত সুন্দর জায়গা ছিল। এই যে প্রত্যেকটা ফিলারে স্পিকার করা যেতে পারতো। প্রত্যেকটা ফিলারের মধ্যে তারা স্পিকার করতে পারলে সাউন্ডটা অনেক সুন্দর হইতো। আমরা এখন একটু আমাদের হাতের ছোঁয়া দিয়েছি, তাতেই সাউন্ড ওনারা সন্তুষ্ট। মাত্র ওনাদের সাউন্ডের 30% আমরা দিয়েছি। এখনো যখন স্পিকার সেট আপ করবে, তখন ওনারা 80% পর্যন্ত সাউন্ড পেয়ে যাবে ইনশাআল্লাহ। তো এই জন্যই বলি, স্পিকারটা কোথায় বসাবেন এটা হচ্ছে আসল বিষয়। কত টাকা দিয়ে কিনেছেন ডাজন্ট ম্যাটার, কোথায় সেট আপ করবেন ইজ দ্য ম্যাটার। তো সো আপনাকে বুঝতে হবে যে স্পিকারটা কোথায় বসাবেন। এই জন্যই আপনাকে বলছি, প্রিয় দর্শক, আপনাকে বলছি ক্যালকুলেশন করে স্পিকার বসাতে হবে। আপনার মসজিদের সাউন্ডও কি কথা বোঝা যাচ্ছে না? আপনার মসজিদের সাউন্ডও কি ক্লিয়ার না? তাহলে আপনি আমাদের সাথে যোগাযোগ করেন। আমরা বাংলাদেশের যেখানেই হোক না কেন, আপনার মসজিদের সাউন্ড সুন্দর করে দিতে আমরা ইচ্ছা পোষণ করেছি। অতএব আপনি আমাদের সাথে যোগাযোগ করেন। ডেসক্রিপশনে এই যে দেখেন আমার ফোন নাম্বারটা রয়েছে, এই ফোন নাম্বারে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপে আপনার ভিডিওটা আমাকে পাঠান মসজিদের, আমি বলে দিব কি করতে হবে। এই ছিল সাভার থেকে। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।